খুবরি দাদা দেখে আজ চলো কত দূর পথ অতিক্রম করি আসলা সত্যি বলেছ দাদা কিন্তু কোথায় আমাদের বড় মেহুল দেখতে দেখতে যেন আমরা অনেক দূর পথ অতিক্রম ফেললাম তবু যেন আমাদের মন মেহুল আর আমরা সংস্থান পেলাম না জানি না মন মেহুল আমাদের কত দূরে কিন্তু স্বামীর ভেসে চলেছে সাগরে জলে চলো আমরা দুই ভাই মিলে অঙ্কুর মিলে বহুন বেহুলা বেহুলা বলে আমরা ডাক দেব দাদা তুই বলেছি তোমরা বলো না দেখেছ আমার বনে বেহুলা কি কোন পথ ধরে গেছে আমরা কথা দিচ্ছি দুই ভাই যদি তোমরা কেউ সন্তান বলে দিতে পারো আবার পিতাকে বলে অনেক অনেক মুদ্রা তোমাদেরকে দাঁড়ি করবো গো বলো না তোমরা কেউ বলবে না রে বাবা সত্যি বলেছ দাদা এইভাবে যদি আমরা খুঁজে যাই মনে মেহুলাকে সাগরে সঙ্গমে হয়তো আমার মনে মেহুলাকে আমরা খুঁজে পাবো না একেবারে উচ্চ কণ্ঠস্বরে আমরা ডাকি দিয়ে দেখব কোথায় আমাদের মনে মেহুলা কত দূরে গেছে চলো দাদা চলো চলো ও
দাদা গো দেখো লাল বেনারসি ছিল আমার রঙে, দেখো দাদা পড়েছি আজকে ধবল বস্ত্র আমার রঙে, বলো কেমন মানিয়েছি ভালো। ওরে ভো দিয়েছিলাম আজকে তোকে কত সুন্দর বানিয়েছে, যার জন্ম ওই সুন্দরী ঘরে তার এই দুঃখে ভরা জীবন। দাদা জানো গো কিন্তু আজকে তোর এমন কি হয়েছিল যে তুই দাদার ছয় দাদার কথা মনে না করে তুই মৃত্যুর সমক্ষে ধারণ করে সাগরে চলে চলেছিস? আমার কপালে দাদা আমার কপালে দাদা আমার কপালে চারো পাহরা
কাঁদিতে কাঁদিতে দাদা কাঁদিতে কাঁদিতে দাদা বিয়ে দিবে সুক্ত শৈল দাদা আমার কপালে দাদা আমার কপালে সত্যি বড় আশা করে নিয়ে আমরা তোকে বিয়ে দিয়েছিলাম কিন্তু এই শুনছি তোর কপালে থাকবে না সেটাই আমরা কোনোদিন ভাবিনি না দাদা না গো আমরা কেন এসেছি জানি আমরা দুই ভাই মিলে এই সাগর সংগমে কেন এসেছি বলো কেন এসেছো ও ভিড়ে চলো দাদা চলো রে আইরে ছয় ভাইয়ের দু লালি দাদা
তাই শুনে দাদা সোনার পুতুল কোনোদিনই কথা বলবে না, দাদা না কথা বলবে না গো, তবু তোকে আমরা ফিরিয়ে নিয়ে যাবো উজানি নগরে। যাবে চিনি আমাকে আর কি দেবো চাচা, বল তো বল তুমি কি দেবে আমাকে, আর দূরে দলে দাদা বললো আমাদের যে বড় আশা ছিল জানি দাদা, বললো কি আশা আছে তোমাদের, আমাদের বড় আশা ছিল একটি মাত্র দিয়েছিলাম যখন চঞ্চলা নগরে, যখন তোর চারটি দাদা বাণিজ্য থেকে আসবে আমরা দুই ভাই সবাই মিলে একসঙ্গে হব তোর ছয়টি দাদা, দাদা সেই দিনের কথা যেন আজ ভুলে গিয়ে ভুলতে যেন বক্ষ ফাটে জানিস, দাদা কে আর পড়াবে রাখি দাদা মোদের ছয়টি ভ কপালে সেজের কথা কালী পূজার রাত্রে যখন সকলের ভাইয়ের কপালে ফোঁটা দিতে আসে আমরা বড় আশা ছিল ছয়টি ভাই বসব একটি আমরা হলাম চাবি চাকরি দাদা পড়াবে আমি আছাই ভাই কে আর দেবে কপালে দাদা
যদি আজকে আমার সে থাকতে মনে আসা তবে সবই হতো দাদাকে, তবে আমি তাই আমার হতভাগী নারী যে বিয়ে হারিয়ে ফেললাম দেহুলা, আমরা বোন বেহুলাকে যেভাবে হোক ফিরে নিয়ে যাবো আউজানি নগরে। না তবে না আমরা আর কাঁদবো না, ও গো ঘরে ফিরি ও গো দাদা, আমি যাবো না মনে মনে ছিল আশা যে মায় আমাকে বাড়ি ভাট খাবো দাদা, তবে আর অদূরে না থেকে আমাদের এই ঘাটের কিনারায় আয় তো ভাই মেলে মায়ের ফেলানি। হ্যাঁ দাদা, আমরা নিজ হস্ত থেকে আমরা খাইয়ে দেব দাদা। দাও দাদা কি মনে পড়ো আশা যে খাবার ভাই তোমাদের হস্তে দাদা গো, যে নারী দাদা সঙ্গে ভজনে করে তার যে অমঙ্গল হয় দাদা গো, অমঙ্গল হয় দাদা জানো ছিল স্বামী আমার লহময় বাসন ঘরে দাদা,
দাদা চাইলো খেতে আমার কাছে শেষ এক মৃত্যু খাবার দাদা কোথাও খাবার দেখে করেছি তাই তুই নিজে জল গ্রহণ করবি না দাদা আমি খাবার জানি ভা তবে বলতে পারিস বলতে পারিস আমরা কি এই গঙ্গায় নিচ্ছি দাদা গো দাদা তোর না দাও রেখে ওই চাপা দিয়ে চাপা তলার নিচে দাদা আমি যে দিনে প্রাণে ফিরে আনবো দেবতা নগর থেকে আমার স্বামী দাদা একশো খাবার মনে ভার আমি একসঙ্গে খাবো দাদা দাদা শুনেছি শুনেছো মনে বেহুল চাঁদা রেখে দাও এই মেলি ভারে মাটি চাপা দিয়ে রেখে যেদিন তার মৃত্যু স্বামীকে নিয়ে ফিরে নিয়ে আসবে এই চাপা সেই দিন মেলানি ভার ভজন করবে বেশ বেশ বলে বিভিন্ন দাদা রেখে দাও ও গো দাদা তুই আমার মতো আর দুঃখিনী কি আছি দাদা আমি চাই তোমাদের পারবে করো আমাকে আশীর্বাদ আশীর্বাদ তোমাদের আশীর্বাদ নিয়ে দাদা ভাস্তবিক গঙ্গা সরি করি দশটি নয় পাঁচটি নয় একটি আমাদের বনে বেহুলা তোকে আশীর্বাদ না করে আমরা থাকতে পারিব দাদা করো আমাকে আশীর্বাদ আমি দুহাত ভরে তোকে আশীর্বাদ করি হ্যাঁ দাদা যা যা বনে বেহুলা তোর মৃত্যু স্বামী নিয়ে দেব দেবপুরে মৃত্যু স্বামীর প্রাণ দানে ফিরে নিয়ে যেই দিন আসবি তুই উজানে নেব সেই দিন আসবি তুই যোগ যোগী নির্বিশেষে দাদা সে অভিশাপ নয় অভিশাপ নয় দাদা সে আশীর্বাদ দাদা গো সে হচ্ছিল আশীর্বাদ আমার মস্তকে গ্রহণ করবো আমি গ্রহণ করবো দাদা গো সেই বন্টিকে তুই করলি অভিশাপ সেই বন্টি তোর অভিশাপকে মাথা পেতে দিল আশীর্বাদ ওরে বউ দাদা বল আমি আমি কি বলতে কি বলে ফেলেছি অজান্তে যদি তোর কাছে কোনো ভুল করে থাকি তুই আমাকে ক্ষমা করে দিস না দাদা না সব দোষ তো আমার এতদিন ভেবেছিলাম তুই বয়সে নবী তুই বয়সে নবীন আমাদের থেকে ছোট কিন্তু না আজকে জানলাম আজকে বুঝতে পারলাম মনে বেহুলা তুই আমাদের থেকে জ্ঞান বুদ্ধি দিবে অনেক বড় অনেক বড় তুই বোন অনেক বড় ও গো দাদা গো পিতৃ মধুদা শাস্ত্রের বড় দাদা আমি তোমাদের বোন হব তোমাদের বোন ও গো দাদা গো তুমি আশীর্বাদ করো আমি তুই হাত তুলে আশীর্বাদ করি দাদা ও আমাকে আশীর্বাদ করো তোর সব খুশি দূরি যেন ফিরিয়ে নিয়ে আসতে পারিস আশার পথে আমাদের সঙ্গে সাক্ষাৎ করে যা বেশ দাদা তাই হবে দাদা গো ও গো দাদা এই বিদায় বেলা মন তো চাই না চিয়ানো প্রাণ সরো সত্যি দিই যাবো আজকে বেশি আমি গঙ্গার জলে দাদা গো হ্যাঁ বোন দাদা বিদায় চলো বিদায় বিদায় দাদা বিদায় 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 দাদা চোখের জলে পচিয়া মা পিছল হয়ে যা দাদা চোখের জলে পচিয়া মা পিছল
সাদা চোখে জানি ভুলা পাবে না আমার বিছানায় পড়ে দাদা চোখের জলে পজি আমার পিছল হয়ে যায়, দাদা চোখের জলে পজি আমার পিছল হয়ে যায়। আজি শীতল বাধার পাখির মত শীতল ছেড়ে যায় ভগবান ভগবান কথা বলো গো, আজি শীতল বাধার পাখি যেমন শীতল দাদা কেমন করি আমি অভাবী জলে ভেসে যাই, দাদা চোখের জলে পজি আমার পিছল হয়ে যায়। ভগবান তুমি আমাকে ভাগুরে বলে দাও আমি মাতা ছাড়িলাম পিতা ছাড়িলাম ছাড়িলাম ছয় দাদা, দাদায়াপনি বলি এই ভাবি আর কেহ নাই, দাদা চোখের জলে পজি আমার পিছল হয়ে যায়, দাদা চোখের জলে পজি আমার পিছল হয়ে যায়, দাদা চোখের জলে পজি আমার পিছল হয়ে যায়, দাদা চোখের জলে পজি আমার পিছল হয়ে যায়।